আজ সকালে বাইরে এসেই মনটা একেবারে ভরে গেছে, কারণ আমার ব্যালকনির ছোট্ট বাগানটাতে নতুন ফুল এসেছে। সাদা, তারপর গোলাপি রঙের। সাদাটা একটাই এসেছে, আর গোলাপিগুলো একটু বেশি, আর একটা কমলা রঙের। নিজের লাগানো বীজ থেকে চারা হয়ে এই ফুল ফোটার যে একটা আনন্দ, এটা একেবারে আলাদা। আজ সকাল সকালই দারুণ রোদ উঠেছে। অবশ্য আজ কয়েকদিন ধরেই এরকমই চলছে, এই জন্য জলও একটু বেশি করে দিতে হয়। এখন সকাল, তো ভাবছি এখনই একটু বেশি করে দিয়ে দিই। আর টবেও মনে হচ্ছে আরও একটুখানি মাটি দিলে ভালো হবে। চারা দেওয়ার সময় যেইটুকুনি মাটি ছিল অমনি আছে, পরে ভেবেছিলাম আরও একটুখানি দিয়ে দেব, কিন্তু সেইটা আর ভরে দেওয়া হয়নি। তো ভাবছি আজকে বিকেলবেলায় মাটি আরেকটু বেশি করে দেব, তাহলে তাড়াতাড়ি শুকিয়েও যাবে না। এখানে আমি চলে এলাম ব্রেকফাস্ট বানাতে। আজ সকালের খাবারে আমি আম, ছোলার ছাতু আর মুড়ি এইগুলো দিয়ে খাবো। আমের সময়ের একটা ভীষণ পছন্দের খাবার আমার। এই ছোলার ছাতুটা বেশ ভালো খেতে। এমনিতেই ছোলার ছাতু খুবই টেস্টি, তবে এখানকার যত রকমের পাই আমি, তার মধ্যে আমার কাছে এইটা সবচেয়ে বেশি ভালো লাগে। নিয়ে এলাম একটা পাকা আম, আর এর মধ্যে দিয়ে দেবো ছাতু। বাইরে বসে খেতে আমার এমনিতেই খুব ভালো লাগে, আর তাছাড়া আজকে নতুন জিনিয়া ফুল ফুটেছে, তো খাবারটা নিয়ে চলে এলাম এখানেই। আজকের দুপুরের খাবারে আমাদের দুজনেরই ইচ্ছে ছিল যে একটু খিচুড়ি করব, তাই বেশি করে ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে বসিয়ে দিয়েছি এখানে। আগে ভেবেছিলাম ভাত, তরকারি এসব রান্না করব, ওই জন্য এখানে ব্রকলি কেটেও রেখেছি, কিন্তু তারপর ঠিক হলো যে না, খিচুড়ি করা হবে। তো যাই হোক, এটা এখন রেখে দেব, পরে রান্না করে নেওয়া যাবে। খিচুড়িটা প্রায় হয়ে এসছে, তো আমি এখানে ফোড়ন দিয়ে দিচ্ছি। গোটা মশলা, তারপর তেজপাতা, আদা আর শুকনো লঙ্কা এইগুলো দিয়ে ফোড়ন দিয়ে দিলাম, আর শেষে একটুখানি ঘি, গরম মশলার গুঁড়ো এগুলো দিয়ে নামিয়ে দেব। এর সাথে আবার একটু ভাজাভুজি হলে খুবই ভালো হয়। তো এইখানে আমি ধনেপাতা নিয়েছি, একটু বড়ার মতন করেই ভাজবো, তাই একটু কেটে নিয়েছি। আর এইখানে সেই বাড়ি থেকে আনা মিষ্টি আমের আচারটা এখনও আছে, আজকে এটা দিয়েই খাবো। আম তেলের আচারটাও দারুণ লাগে খিচুড়ির সাথে, তবে ওইটা মাঝখানে এত খাওয়া হয়েছে যে ওটা শেষ হয়ে গেছে। এই আচারগুলো নিজে বানালেও হয়, এখানেও আম পাওয়া যায়, তবে বাড়ি থেকে আনা আচারের স্বাদের কাছে কোনোটাই কোনো পাত্তা পায় না।